আমি দাঁড়িয়ে আছি এমন একটা রেস্টুরেন্টের কাছে যার ভেতরে ঢুকলে সেটা আপনি এরোপ্লেনের ভেতর বসে আছেন না রেস্টুরেন্টের ভেতর বসে আছেন বুঝতেই পারবেন না। চলুন আজ আপনাদের নিয়ে যাই ফ্লাইয়ার্সে। কলকাতার উল্টোডাঙ্গা ফুটব্রিজের সামনেই এরোপ্লেনের ভেতরের থিম নিয়ে তৈরি হয়েছে এই ফ্লাইয়ার্স মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট এন্ট্রান্স থেকে মনে হবে ইউ আর গোয়িং ইনসাইড আ প্লেন। ককপিটের দরজা খুলে ভেতরে গেলে সেখানে বসার জায়গা এবং এক সুন্দর ঝাঁ চকচকে এরোপ্লেনের থিমওয়ালা ইন্টেরিয়ার্সের সুন্দর এক রেস্টুরেন্ট দেখতে পাবেন, যার চারপাশে রয়েছে 3D ভিউইং মিরর, যেখান থেকে মনে হবে দেখলে বাইরের দিকটায় যে এরোপ্লেন যেন উড়ে যাচ্ছে। এবার চলুন মেনুটা দেখে নিই। মেনুতে রয়েছে বিভিন্ন রকম খাবার দাবার, ইন্ডিয়ান, চাইনিজ, কাবাব, শেফ স্পেশাল, প্লাস এখানে রয়েছে মকটেলস। বিভিন্ন ধরনের মকটেলসও পেয়ে যাবেন এখানে। এখানে বেসেস রয়েছে অক্টোপাস, স্কুইড, পমফ্রেট এবং ক্র্যাব। যাদের এগুলো ভালো লাগে তারা এগুলো এসে খেতে পারেন। তবে এখানকার জিনিসপত্র খাবার দাবারের দামটা খুবই বেশি। আমি চুজ করেছিলাম ব্যাম্বু স্টিম চিকেন বিরিয়ানি, যেটা আমার পড়েছিল 350 টাকা। এখানে আপনার খাবার অর্ডার নিতে বা সার্ভ করতে আসে এখানের পাইলট। রেস্টুরেন্টের ভেতর সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। আমি অর্ডার দিয়েছিলাম ওয়াটারমেলন মজিতো, যেটি দেখতেও যতটা সুন্দর এবং খেতেও ততটা সুন্দর। এরপরে চলে এলো সেই ব্যাম্বু স্টিম বিরিয়ানি। স্টিমটা অত্যন্ত সুন্দরভাবে উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই ব্যাম্বু বিরিয়ানির দাম অনুযায়ী অনেকটাই ব্যাম্বু দিল কিন্তু আমাকে। এই বিরিয়ানি অন্যান্য বিরিয়ানির থেকে দেখতে সম্পূর্ণ রকম আলাদা, কারণ এতে আলু নেই এবং স্বাদটাও অন্যরকম, একটু ঝাল ঝাল টাইপের। যদি ভালো লাগে আপনারা খেয়ে জানাবেন কেমন কমেন্টসে। এরপরে চলে এলো বিলিং সেকশন। একটা সুন্দর ট্রেজার বক্সে খুলে পাওয়া গেল ট্রেজার নয়, মুখশুদ্ধি বা মৌরি এবং ছোট ছোট জিনিস। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং রেস্টুরেন্টে যেয়ে খেয়ে আপনাদের কমেন্টস জানাবেন।